হায়রের কোম্পানির কলে 20 কিলোমিটার দূর থেকে চলে এলাম ফ্রিজটা দেখতে। তো কাস্টমার প্রথমে কমপ্লেন করেছিল যে আমার লাইট জ্বলছে না, ফ্রিজের কোনো কিছুই ঠান্ডা হচ্ছে না। তো আমি বললাম যে এক প্লাগ থেকে অন্য প্লাগে দিয়ে দেখো, যদি হয় তাহলে আমরা কিন্তু যাব না, আর গেলে কিন্তু ভিজিট চার্জ লাগবে। তো যাওয়ার পর দেখছি এখানে কিন্তু ওর ইলেকট্রিকের প্রবলেম আছে, ইলেকট্রিকের বোর্ডেই প্রবলেম আছে। তো কাস্টমারকে বলছি যখন ভিজিট চার্জের কথা, তখন বলছে না আমি কেন দেবো। তো যদি কেনই দেবেন তাহলে কমপ্লেনটা কেন করেছিলেন, আপনাকে তো বললাম আমি অন্য প্লাগে চালু করতে। তো তখন তো করে দেখতে পারতেন, তাহলে তো এই আমাদের তেল খরচটাও হতো না, তাই না?